হ্যালো ফ্রেন্ডস, আমি মেহরাজুল্লাহ বলছি, ক্রিয়েটিভ ডিরেক্টর অফ প্যাট্রিয়টিক। আমি আজ অনেক দিন পর আপনাদের সামনে এসে হাজির হয়েছি একটি নতুন কিছু নিয়ে, যেটা হচ্ছে মেঘলা আকাশের শিশির, যেটা আমি এবং মোস্তাফাজের উৎস মিলে ডিরেকশন দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ট ফিল্ম। সো আমি এর মধ্যে দেখাবো যে আমি কীভাবে করে ব্যাকগ্রাউন্ড স্কোরিংগুলো করি। ওকে, লেটস স্টার্ট। শোনো, আমি তোমাকে কিছু বলতে চাই। ভালোই হবে, আমিও তোমাকে কিছু বলতে চাই। ওকে, তো এবার দেখুন হচ্ছে আমি কি করেছি। কারণ যখন হচ্ছে আমরা এটা ডাবিং করি, ডাবিং করার ফলে কি হয় যে কোনো রকম ইনসিডেন্টাল এনভায়রনমেন্টাল সাউন্ডগুলো চলে যায়। জুম করে দেখাচ্ছি। সেখানে একটা জিনিস দেখুন, যেখানে আছে হচ্ছে আপনার অল মিউজিক, একটা হচ্ছে অল ভয়েস। সো এখানে হচ্ছে আমার সম্পূর্ণ ভয়েসগুলো এই ট্র্যাকে আছে এবং সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড স্কোরিংগুলো এই ট্র্যাকে আছে। কিন্তু আপনারা যখন দেখলেন যেখানে বুট স্টেপ প্লাস চেয়ারে বসা শব্দ, সেগুলো ঠিক আছে এই জায়গাতে। যেমন ধরুন এখানে এখানে সিলেক্ট করা আছে, যেমন এটা হচ্ছে আপনার বুট স্টেপ। যেমন দেখুন ঠিক ঠিক এখানে চলে আসি। যদি আমি এখানে সাউন্ডগুলো অফ করে দিই, সকল প্রকার মিউজিক এবং অডিও সাউন্ড যদি অফ করে দিই, তাহলে শুধুই আসবে হচ্ছে আপনার বুটের সাউন্ড এবং দরজা খোলার সাউন্ড। ওকে, আমি জুম ব্যাক করছি। ওকে, তো এবার দেখুন। ওকে, তো এবার দেখুন আমি আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখাচ্ছি। ঠিক এই জায়গাতে স্টেপ বাই স্টেপ, যেমন প্রথমে আছে আপনার ডোর ওপেনিংয়ের যে সাউন্ডটা, এটা হচ্ছে আপনার জুম করে দেখাচ্ছি। এই প্রথমটা হচ্ছে আপনার ডোর খোলার সাউন্ডটা এখানে আসবে, যেমন দেখুন প্লেতেই। তার ঠিক নিচের ট্র্যাকে যেটা আছে, এটা হচ্ছে আপনার বুট ফুট স্টেপ। ওকে, জুম ব্যাক করছি। যখন আপনার এখানে আসবে, পায়ের তালে তালে জাস্ট এগুলো আমাকে বসাতে হয়েছে। ঠিক সেমভাবে যখন চেয়ারের মধ্যে বসে, সিটিং অন দ্য চেয়ার, যেমন দেখুন এখানে এখানে একটা অপশন আছে সিটিং চেয়ার সাউন্ড এফেক্ট। জুম করে দেখাচ্ছি। যখন সে চেয়ারে বসবে তখন সাউন্ডটা আসবে এভাবে। বাট যদি এখন আমি এই সাউন্ডগুলোকে বন্ধ করে দিই, যেমন আপনার বুট স্টেপ সাউন্ড যদি আমি বন্ধ করে দিই, তাহলে আপনার সাউন্ডটা শুধুই আসতে হচ্ছে এরকম। ওকে, সো আমি অফ করে দিচ্ছি প্রতিটা জিনিসগুলোকে। রুম সাউন্ড, বুট সাউন্ড অফ করলাম।
আর আপনার এখানে শুধু ভয়েস সাউন্ডটা দিয়ে দিলাম। যদি ভয়েস সাউন্ডটা শুধু অন থাকে তাহলে যদি আমি প্লে করি তখন আসবে জাস্ট এরকম। সব কোনো সাউন্ড নেই। শোনো, আমি তোমাকে কিছু বলতে চাই। ভালোই হলো, আমিও তোমাকে কিছু বলতে চাই। তো যদি আমি চেয়ারের সাউন্ড বা বুটের সাউন্ড না দিতাম তাহলে এটা শুনতে অবশ্যই খারাপ লাগতো এবং দেখতেও খারাপ লাগতো। তো সো এর জন্য আমাকে কী করতে হয়েছে, কোনো কিছুই না, জাস্ট হচ্ছে আমি বুট স্টেপ, যেখানে আপনি দেখুন যেখানে দেওয়া আছে বুট স্টেপ, এটা আমি হচ্ছে সম্পূর্ণ ইউটিউব থেকে ডাউনলোড করেছি। সো এটা যদি আমি প্লে করি তাহলে বুটের সাউন্ডটা আসবে এরকম। সো এটা হচ্ছে আমার র বুটের সাউন্ড, এটা আমি ইউটিউব থেকে ডাউনলোড করেছি। সেম ঠিক এভাবে এটা হচ্ছে আপনার চেয়ারে বসা সাউন্ড। আমি এই সাউন্ডটা নিয়েছি। তো আসুন আমি আপনাকে দেখাই যে আমি কীভাবে বুটের সাউন্ডগুলো এখানে জাস্ট হচ্ছে আপনার এই বুটের সাউন্ডগুলো আমি কীভাবে দিলাম। ওকে, তো আমি এই সাউন্ডটাকে অফ করে দিচ্ছি এবং আরেকটা নতুন সাউন্ডের জায়গাতে আসছি। সাপোজ আমি আসবো হচ্ছে 2-তে। তো আমার এখানে বুটের সাউন্ড দিতে হবে। তো আমি এখন একটা কাজ করব যে যে আপনার ফুট স্টেপ সাউন্ডটা আছে এখানে, সো এটা হচ্ছে ফিমেল ফুট স্টেপ। এটা হচ্ছে আপনার ফুট স্টেপ সাউন্ডটাকে নিলাম, নিয়ে জাস্ট আমি এখানে দিয়ে দিলাম। ওকে, তো আমি যদি এবার প্লে করি, জুম ব্যাক করছি, যদি আমি প্লে করি এখানে সাউন্ড আসছে কিন্তু কোনো রকম ম্যাচিং ছাড়া। তো আমি এখন কী করেছি আপনাকে দেখাচ্ছি। আমার প্রতিটা পায়ের স্টেপ বাই স্টেপ এই সাউন্ডগুলোকে বুট স্টেপে কাজ করতে হয়েছে। যেমন এখানে প্রথম সাউন্ডটা সেভাবে পা রাখলো, প্রথমটা হয়ে গেল যে সেখান থেকে পা রাখলো একটা, আবার দেখুন এই একটা, কিন্তু এটা খুবই স্পিডে হচ্ছে। থেমে যায় তাহলে একটা কাজ করি, এই জায়গা থেকে নিয়ে আসি। ওকে, এখানে স্টপ হয়ে গেল। তো আমি সিলেক্ট করবো জাস্ট আপনার এইটুকুই, প্রথম থেকে শুরু করি। তো আমি সাউন্ডটা আমি নিচ্ছি জাস্ট এই পর্যন্ত, বাদ বাকিটুকু আমি ডিলিট করে দিচ্ছি। তো আবার দেখুন তো আপনার এখানে কী হচ্ছে, জিনিসটা অনেক ফাস্ট হয়ে গেছে, তাই না? এখন এটা মিলেনি। তো এটাকে মেলার জন্য কী করতে হবে, আমার এই জিনিসটাকে একটু স্লো করে দিতে হবে। সো স্লো করার জন্য আমি কী করেছি আপনাকে জুম করে দেখাচ্ছি। পাওয়ার টুলসে যাব, এখানে দেওয়া আছে একটা জিনিস, সেটা হচ্ছে আপনার স্পিডটা নিলাম, যেহেতু ফাস্ট আছে এটাকে আমি একটু স্লো করে দিই। সো যখন আমি এইটাকে স্লো করতে থাকবো লেন্থটা একটু বড় হতে থাকবে। সো এবার দেখুন যখন যদি প্লে করি দেখি ঠিক আসে নাকি।
এখনও মনে হচ্ছে এটা অনেক ফাস্ট হয়ে আসছে, তো এটাকে আরেকটু স্লো করে দিই। তো যাই হোক, আমি হচ্ছে আপনার ঠিক এইভাবেই কাজগুলো করেছি, কিন্তু এটা যেহেতু এখন ডেমো ভার্সন, যখন আমি কাজ করেছিলাম তখন হচ্ছে আরেকটু ভালো মতো করেছিলাম। এখন যেহেতু আমি টিউটোরিয়াল করছি, তো এখন একটু ঝামেলা হচ্ছে এই কারণে। তো আমি কী করবো, এই জিনিসটাকে অফ করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। এখন নিচের জায়গায় আসি, এই যে যেটা হচ্ছে আমার মেইন সিকোয়েন্সের জন্য তৈরি করা হয়েছে। দেখুন, প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ ফেলা হয়েছে। সেম এই জিনিসটা যখন চেয়ার এফেক্টে আসবে, দেখুন আপনার চেয়ার এফেক্ট, যে চেয়ারে যে বসে, আবার দেখুন জিনিসটা কীভাবে করেছি। কিন্তু এখানে আসে আরেকটা ফাইলটা আসে এখানে, সেখানে যেহেতু এটা সকাল দেখানো হয়েছে, তো আমার এখানে একটি পাখির সাউন্ড দিতে হয়েছে, বার্ড সাউন্ড। বার্ড সাউন্ড হচ্ছে এই যে দেখুন, তারপর দেখুন এটা হচ্ছে শুধু বার্ড সাউন্ড। সেখানে সেম, এখানে আমার রুম এনভায়রনমেন্টাল সাউন্ড আমি এখানে দিয়েছি, এবং যখন ফোনে একটা রিং বাজে, এটা হচ্ছে আপনার যখন ফোন করার পর যে আপনার ফোনের রিংটা বাজবে, ঠিক এই জায়গাতে দেখুন, এই যে একটা রিং বাজলো, সেকেন্ডে যখন রিং বাজতেই স্টপ হয়ে যায়, কারণ সে হ্যালো বলে ফেলে। যেমন দেখুন, যদি আমি ভয়েসটা দিয়ে দিই এখানে, আবার দেখুন, আসসালামু আলাইকুম। তো এটা আমাকে এক্সট্রাভাবে করতে হয়েছে। যেমন রিংয়ের সাউন্ডটা আমি পেয়েছি, এটাও আমি সেম হচ্ছে ইউটিউব থেকে কালেক্ট করেছি। যেমন ফোন রিং জাস্ট প্লে করে দিলেই সো সেমভাবে আমি ফোনের রিংটা দিয়ে দিয়েছি এই জায়গাতে, দেখুন। আসসালামু আলাইকুম। ওকে, এবার আসি আবার একটা জায়গাতে। এখানে যেমন দেখবেন আপনারা চায়ের কাপ তুলছে, যদি আমি এখানে এই সাউন্ডটা অফ করে দিই, তাহলে আপনারা কোনো, এবং মিউজিকটা অফ করে দিচ্ছি, আপনি যদি দেখুন তো এখানে কোনো চায়ের কাপের আওয়াজ আসছে না। এখানেও যে সেম জিনিসটা, ওকে দেখুন এখানে কোনো কিছুই আসছে না। তো এবার দেখুন, যদি আমি এই কাপের সাউন্ডটা দিয়ে দিই, তাহলে আসবে এরকম। আবার শুনুন সাউন্ডটা, কাপ তুললো এবং কাপটা নিচে নামালো, এই একটা সাউন্ড আসলো। যখন ও কথা বলে এটা রাখবে, তখন আবার এই সাউন্ডটা আসলো। আর যখন কাপে চায়ের চুমুক দিয়েছিল, সেই সাউন্ডটাও আমি দিয়েছি, এটা হচ্ছে এই জিনিসটা। তো আবার একটু ভালো মতো দেখুন, এই যে
আর এখন যদি আমি পুরো ভিডিওর সাউন্ড সহ দেই এবং অডিও সাউন্ড দিই তাহলে পুরো জিনিসটা আসবে আপনার এরকম। আমি ডিভোর্স পেপারে সই করতে রাজি আছি, কিন্তু একটা শর্ত আছে। ওকে, সেম জিনিসটা দেখুন আমি কি করে কাপ সাউন্ডগুলো নিলাম। এই যে ক্লিকিং কাপ সাউন্ড, এই সাউন্ডগুলো আপনার আসছে এখান থেকে। আমি সেম জিনিসগুলোই যেখানে আপনার যে সাউন্ডগুলো হচ্ছে সেম সাউন্ডগুলো আমি কেটে জাস্ট আমি এখানে বসিয়ে দিয়েছি এবং প্লে করেছি, এরপরে জিনিসটা এভাবে চলে আসে। এখানে একটা দেখুন যেখানে মেটার পায়ে সাউন্ডও মিলানো হয়েছে, ঠিক ঠিক এই জায়গাতে। এরপর আবার যদি এদিকে আসি, এখানে হচ্ছে সেম জিনিস, এখানে পায়ের সাউন্ডটি আছে। এবং এখানে একটা জায়গা আছে যেখানে হচ্ছে আপনার একটি কাপড়ের সাউন্ড আসে। ঠিক আপনি একটু ভালো মতো লক্ষ্য করুন, এখানে যে আপনি এই সাউন্ডটা যে আসলো এটা হচ্ছে আপনার এই জায়গা থেকে এসেছে, দেখা যাচ্ছে এটা হচ্ছে ঠিক আসছে আপনার এই জায়গা থেকে। যদি এই সাউন্ডটাকে আমি অফ করে দেই তাহলে কোনো সাউন্ডটাই আসবে না। যদি আমার নো এফেক্ট করে দিয়ে দিলাম, যদি কোনো এফেক্ট না থাকে তাহলে সাউন্ডটা আসবে, কোনো সাউন্ড নেই, এখানে আপনার কোনো সাউন্ড আসেনি। বাট যদি আমি এটাকে অন করে দেই তাহলে আবার দেখুন সেম এই জিনিসটা আমি এনেছি হচ্ছে আপনার ক্লোথিং, আপনার ক্লোথিং সাউন্ড এফেক্ট। সেম জিনিসটাই আবার যখন আমি এদিকে দিলাম, আর যদি এখানে আমার মিউজিকগুলোকে আমি অন করে দেই, মিউজিক এবং অডিও যদি যখন এগুলো একসাথে বাজবে, চলো। কই আমার দেরি হয়ে যাচ্ছে তো। চলো। আজ কতদিন পর তুমি আমাকে স্পর্শ করলে? সেমিখানেও যে তাকে যখন কোল থেকে নিচে নামালো তখন আপনার ফুড স্টেপগুলো দিয়েছি। যদি আমি মিউজিকগুলো অফ করে দিই তাহলে আপনার আবারও সে সেম সাউন্ডটা এসেছে। ঠিক এখানে পায়ের স্টেপের সাথে পায়ের স্টেপের সাথে কিন্তু সাউন্ডগুলো আসলো, এবং সে যখন হেঁটে চলে যায় তখন এই সাউন্ডগুলো আসলো। আবার এখানেও সেম জিনিস, হেঁটে আসছে, কিন্তু যদি আপনি সাউন্ড অফ করি তাহলে কিন্তু এখানে কোনো রকম সাউন্ডই ছিল না। এখানে যদি আমি রুম এনভায়রনমেন্টালও অফ করে দেই তাহলে কিন্তু আপনার কোনো সাউন্ডই ছিল না, এখানে একদম পুরো ব্ল্যাঙ্ক ছিল। তো ব্ল্যাঙ্ক শুনতে আসলে জিনিসটা খুবই খারাপ দেখাবে এবং খারাপ শোনাবে, এবং জিনিসটার মানটা ভালো হবে না। যদিও ট্রাই করেছি, এবং যদি শুধুমাত্র ভয়েস থাকে তাহলে আপনার তোমাকে আজ খুব খুশি খুশি লাগছে। তাই নাকি? আরেকটু আগে থেকে দেখাচ্ছি।
সেখানে কোনো রুম এনভায়রনমেন্টাল কোনো সাউন্ড নেই, জাস্ট যদি ভয়েসগুলি থাকতো কি তাহলে ব্যাপার? এভাবে শোনাতো। তোমাকে আজ খুব খুশি খুশি লাগছে। তাই নাকি? আজ থেকে তুমি মুক্ত, তাই এত খুশি, তাই না? এত তাড়াতাড়ি 3 মাস কেটে গেল? সেম আবার এখানে একটা পেপারের সাউন্ড আসে, যখন পেপারটা রাখে এখানে পেপারটা সাউন্ড, সেম জিনিসটা এই যে পেপারটা রাখলো এটার সাউন্ডটা আসলো ঠিক ঠিক এখান থেকে। যদি এটা আমি অফ করে দিই তাহলে কিন্তু এখানে কোনো সাউন্ডই আসবে না, নো সাউন্ড। বাট যদি অন করে দেই তাহলে আবার শুনুন, ওর আবার পায়ের সাউন্ডটা আসলো। আবার সেম এখানে ক্লোথিংয়ের সাউন্ড, ক্লোথের সাউন্ডটা দেওয়া হয়েছে আবার ঠিক এই জায়গাতে। এই যে আপনার ক্লোথিং সাউন্ডটা আবার এখান থেকে দেওয়া হয়েছে। আবার যখন হেঁটে চলে যাবে আবারও এই সাউন্ডটা এখান থেকে আসছে, এইখান থেকে সাউন্ডটা আসছে। সেম এখানেও না ক্লোথিং সাউন্ডটা সেম, যদি রুম এনভায়রনমেন্টও থাকে, যদি এখানে আমি আপনার মিউজিকগুলো দিয়ে দিই তাহলে তো এভাবেই আসছে। শিশি। সেম এখানেও কিন্তু এটি বুস্টের মেয়েটির পায়ের শব্দটা এখানে আসবে ঠিক এভাবে। শিশির, তুমি এসছো? তোমাকে আমার কিছু বলার আছে। তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? আচ্ছা আমার সেম এখানেও একই, আমি চলি। যখন সে চলে যায় তখনও কিন্তু সাউন্ড এখান থেকে আসে। আবার দেখুন এটা সাউন্ডটা কিন্তু আসলে এখান থেকে। তো অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনারা কখনো সাইলেন্ট মুভি বানান তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে করে আপনার প্রতিটি পায়ের শব্দ এবং যে আপনার রুমের ইনসিডেন্টাল নয়েজ, বাইরের যে একটা ওয়েদারের নয়েজ, এগুলো যেন থাকে। তো যখন আপনার এগুলো হবে তখন আপনার সাইলেন্ট মুভিটি অনেক সুন্দর হয়ে উঠবে। সেটা খুব কঠিন কোনো কাজ না, এটার জন্য আপনার কোনো কিছুই না, জাস্ট আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে জাস্ট যদি আপনি দেখেন যে পুট সাউন্ড, পুট স্টেপ সাউন্ড, সাউন্ড এফেক্ট, সো এই যে আমি যেটা থেকে ডাউনলোড করেছি এটা হচ্ছে আপনার এই ফাইলটা। সেম এরকম যদি চান ফুট স্টেপ, তো ফুট স্টেপ সাউন্ড আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পাথরের উপরে যদি কোনো একটা সিন থাকে তাহলে আপনি এই সাউন্ড ইউজ করতে পারেন। সেম সাউন্ড এফেক্ট এখন যদি আপনি দেখেন যে রুম এনভায়রনমেন্টও, আমি যদি দেখি রুম সাউন্ড, তো রুম সাউন্ড হচ্ছে এরকম। রুম টোন মিডিয়াম সাউন্ড এফেক্ট। সো আপনার সব কিছুই আপনি ইউটিউবে পেয়ে যাবেন। সো জাস্ট আপনি ইউটিউব থেকে সাউন্ডগুলো কালেক্ট করবেন আর জাস্ট এখানে ঠিক যেমন আমি চালাচ্ছি হচ্ছে আপনার পাওয়ার ডিরেক্টর, বাট অনেকে চালাচ্ছে হচ্ছে আপনার প্রিমিয়ার প্লাস আর অনেক সফটওয়্যার আছে, এগুলোতে সেম একই টাইপের জিনিস, জাস্ট আপনার লাইন অনুযায়ী বসিয়ে দিতে হবে। সো ধন্যবাদ সবাইকে, এবং আমি আশা করছি আপনাদের সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের
আরও কিছু জানার থাকে তো অবশ্যই আপনারা সামনে আরও ভিডিও পাবেন এবং আরও নতুন কিছু জানতে পারবেন। থ্যাংক ইউ।